তো আমরা আজকে নিয়ে এসেছি কিচেন লাইটের আনবক্সিং। খুবই কার্যকরী। প্রথমত এটা ট্রাইপডে লাগিয়ে ব্যবহার করা যায়। এই সাইডে আছে আপনার চার্জিং পিন টাইপ সির। এটা হচ্ছে ম্যাগনেট, আর এটা হচ্ছে সাপোর্ট স্ট্যান্ড করার জন্য। স্ট্যান্ড যদি এমনিও হয়ে যায় তাও ঠিক আছে, দিয়েছে। এদিকে হচ্ছে পাওয়ার বাটন। টোটাল ফ্রেমটা মেটালের। এটা হচ্ছে ফার্স্ট অপশান, সেকেন্ড অপশান, থার্ড অপশান। আরেকটা আছে, আরেকবার অন করব, চেপে ধরে রাখবো। হ্যাঁ, লাইটটা একটু বেড়ে গেল, এটা হাই বিম। আরেকটা অপশান আছে, দুবার প্রেস করলে একদম এই একটা সিগন্যালের অপশান থাকে, এটা ব্লিঙ্ক করে। তো এইটুকুনি ছিল। আর এটা হচ্ছে আপনি চাবি রিংয়ে লাগাতে পারেন। এটা বোতল ওপেনার। আর এর সাথে একটা দিয়েছে হচ্ছে টাইপ সি কেবিল, সেটাও দেখাচ্ছি। চার্জিং পিনের একদম টাইপ সি কেবিল। ব্যাস এইটুকুনি ছিল। আর অবশ্যই এটা পাওয়ার ব্যাংক রাখবে।